আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, হোয়াটস আপ? আমি তোমাদের সামনে আজকে নতুন একটা সেটআপে উপস্থিত হয়েছি। এখানে রং বেরঙের গান দেখতে পাচ্ছ তোমরা। এটা হচ্ছে ড্রাগন টয় গান। এই গানটা খুবই সুন্দর। ওয়াও! আমি চেষ্টা করি ডিফারেন্ট ডিফারেন্ট কিছু গান তোমাদের সামনে উপস্থিত করার জন্য। তো এর ভিতরে এটা একটা ডিফারেন্ট একটা গান, ড্রাগন টয় গান। এই গানটা লাইট ব্যাটারি দিয়ে চলে। তো 3টা ব্যাটারি দরকার হয় এটার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ 3টা ব্যাটারি আমার সামনে আছে। তো ফার্স্ট ওয়ান, সেকেন্ড অ্যান্ড থার্ড। নাও স্টার্ট। ও শেষ। দ্য সেকেন্ড ওয়ান, এইটা লাইটিং টয় গান। তো এটার জন্য 3টা ব্যাটারি দরকার হয়। তো স্পাইডারম্যান মিউজিক গান। এই গানটার নাম হচ্ছে স্পাইডারম্যান মিউজিক গান। গানটা দেখতে বেশ সুন্দর। সরি সরি, এটার জন্য 2টা ব্যাটারি দরকার হয়। দেখতেই পাচ্ছ তোমরা। এই গানগুলো খুব বেশি স্ট্রং না। এবার আমি তোমাদেরকে নিয়ে যাব একটি সুপার হিরো লিওপার্ড লাঞ্চ টয় গান। ওয়াও! এই গানটা খুবই পাওয়ারফুল। সাউন্ড দেখেই বুঝতে পারছো যে গানটা খুবই পাওয়ারফুল। হ্যাঁ, এগুলো অনেকগুলো কাঠিস আছে, জাস্ট আমি তোমাদেরকে 2টা কাঠিস দিয়ে দেখাতে চাচ্ছি যে এই গানটার পাওয়ার কীরকম বুলেটগুলোর। ও সুন্দর। আমি আরেকটা গান দেখাচ্ছি তোমাদের। এইটা লাইটিং গান। এটার জন্য, এই গানটা চলার জন্য ব্যাটারি দরকার হয়। গানটা খুবই সুন্দর। এটার জন্য 2টা ব্যাটারি দরকার হয়। নাও স্টার্ট।